আমি বাজার থেকে এসে আমার বাইকটা আমাদের বাড়ির পাশের রাস্তায় ঠিক এইভাবে পার্কিং করে রেখে গিয়েছিলাম। পার্কিং করে রেখে আমি স্নান করতে গিয়েছিলাম। স্নান করতে গিয়ে দেখি হালকা পাতলা বৃষ্টি পড়ছে। আর আমি বাড়িতে এসে দেখি আমার বাইকের অবস্থা এই রকম। তার মানে প্রথমে আমার মা আমার বাইকের উপরে একটা লাল কাপড় দিয়ে নিয়েছে। কাপড় দিয়ে নেওয়ার পরে পলিথিন দিয়ে রেখেছে যেন কাপড়টাও ভিজে না যায় আর বাইকটা যেন ভিজে না যায়, আর পলিথিন যেন উড়ে না যায় সেটার জন্য এখানে একটা কাঠ দিয়ে রাখছে, এটা পিছন দিকে, আর মাঝখানে একটা কাঠ দিয়ে রাখছে, আর সামনেও একটা কাঠ দিয়ে রাখছে। বুঝেন বিষয়টা, তাহলে কেমন যত্ন করে যে বাইক যেন ভিজে না যায়, কোনো সমস্যা না হয়, যার কারণে কাপড় দিয়ে নিয়েছে, তারপরে পলিথিনও দিয়ে নিয়েছে, সেই সাথে কাঠ দিয়ে চাপা দিয়ে রাখছে।